আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি জাহিদ চলে আসলাম এস এন্টারপ্রাইজ এবং এখান থেকে আমি আইপ্যাড মিনি 5 কিনবো এবং অর্ডার দেওয়া ছিল, সেই জন্য আপনাদেরকে দেখাবো এবং আনবক্সিং হবে আজকে একই সাথে। চলেন যাওয়া যাক। আমাদের এস এন্টারপ্রাইজের মালিক, আমরা তার সাথে একটু কথা বলবো অবশ্যই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছেন আপনি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পরিচয়টা একটু দিন। আমার নাম মোহাম্মদ সাইদুজ্জামান স্বপন, বাসা দর্শনা শ্যামপুর। দোকান নতুন স্টার্ট হয়েছে এবং এখানে এভরিথিং কাইন্ড অফ ইলেকট্রনিক্স প্রোডাক্ট অ্যান্ড ফোন অ্যান্ড আদার্স শপিং করার জন্য আপনারা আসতে পারেন। তাছাড়াও ল্যাপটপ, মোবাইল, ট্যাব এবং আইফোন এবং বিভিন্ন ধরনের ফোন এখানে পাওয়া যায়। আপনারা নতুন এবং পুরাতন যে কোনো প্রোডাক্ট এখান থেকে বাই করতে পারবেন। আশা করি আসানোর প্রোডাক্টগুলো ভালো হবে এবং আপনাদের সুবিধার্থে কাজে লাগবে। ধন্যবাদ আপনাকে। আমি তো আপনার কাছে যেই আইপ্যাড মিনি 5টা অর্ডার দিয়েছিলাম অবশ্যই নিয়েছেন এবং সেটা আনবক্সিং করব এবং আনবক্সিংটা আপনিই করবেন আমার সামনে। ঠিক আছে, আমি প্রোডাক্ট ভিতর দেখাচ্ছি। প্রথমে আপনি আইপ্যাড মিনি দেখান। প্রথমে 464 টু কালার, একদম নিউ প্রোডাক্ট আইপ্যাড মিনি 5। ये बिट लगा बिट तो डाक करते এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা আইপ্যাড মিনি 5 প্রথম আনবক্সিং করছি, ফুল প্যাকেজিং। যেহেতু আনবক্সিং করছে আমাদের মাননীয় এস এন্টারপ্রাইজের মালিক, তার দিয়ে আনবক্সিং করাছি। এবং সেই আনবক্সিং করে প্রথমেই আইপ্যাড মিনিটি বের করছে এবং তার সাথে দিয়েছে একটা কেবল, চার্জিং কেবল, এবং চার্জিং কেবলের সাথে আছে মেবি চার্জার এবং তার সাথে তার ডিজাইন করা বুক। আপনি টোটালি ওপেন করে দেখেন, সম্পূর্ণভাবে ওপেন করেন। একটু সাইডটা দেখান, আপনি সম্পূর্ণ দেখান যে এটা আইপ্যাড মিনি 5 অবশ্যই আপনি দেখান। উপরে সুইচ আছে, আপনি এটা অন করেন, সম্পূর্ণ অন করেন উপরে সুইচ। আপনি সম্পূর্ণ অন করে দেখান। এবং আমরা দেখতে পাচ্ছি আইপ্যাড মিনি 5 ওপেন হচ্ছে এবং তারই সাথে আমাদের এস এন্টারপ্রাইজের মালিক তিনি দ্বিতীয় প্রোডাক্টও ওপেন করছে। সমস্যা নেই, ধীরে সুস্থে করেন অবশ্যই। আপনারা যারা নেবেন তারা অগ্রিম অর্ডার দিয়ে যেতে হবে, যেহেতু এগুলো বাইরের দেশে প্রোডাক্টস, এই জন্য অর্ডার দেওয়া ছাড়া আপনারা পাবেন না। যদি আসেন অবশ্যই অর্ডার দিতে হবে, অগ্রিম অর্ডার দিয়ে যাবেন এবং তার পরবর্তীতে আপনাদের প্রোডাক্টসগুলো হাতে দিবে।
এস এন্টারপ্রাইজের যে ওয়াইফাইটা আছে ওইটা কানেক্ট করেন। যারা যারা দেখছেন ভিউয়ার, দুইটা প্রোডাক্ট আছে অরিজিনাল, কোনো ফেক নেই বা কোনো ডুপ্লিকেট নাই। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে এখানে আসার, যারা চুয়াডাঙ্গা জেলার মধ্যে আছেন তারা সহজেই পেয়ে যাবেন, যেটা হচ্ছে আমাদের দর্শনা চুয়াডাঙ্গা অগ্রণী ব্যাংকের সামনে। আপনারা সহজে লোকেশন পেয়ে যাবেন এবং আমাদের লোকেশন লিংক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা যারা যারা আসেন আশেপাশে তারা অবশ্যই এখানে চলে আসবেন। কম্পিউটার অ্যাক্সেসরিজ, মোবাইল, সেকেন্ড হ্যান্ড মোবাইল বা যে কোনো ধরনের জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই আমি এস এন্টারপ্রাইজের মালিককে। ভিউয়ারদের প্রতি আপনি কিছু বলেন। ধন্যবাদ প্রোডাক্টটি বাই করার জন্য, এবং আশা করি আবার নিউ প্রোডাক্ট বাই করার জন্য আসবেন এবং আপনার যথেষ্ট ফ্রেন্ড সার্কেল এবং সবাইকে অবগত করার জন্য অসংখ্য ধন্যবাদ।